বিশ্বের সেরা ইসলামিক রিংটোন, বিশ্বের সেরা রমজানের রিংটোন। আপনারা যদি বিশ্বের সেরা সেরা ইসলামিক রিংটোন বা রমজানের রিংটোন যদি নিতে চান আপনাদের মোবাইল ফোনে এবং আপনারা যদি রিংটোন হিসেবে ব্যবহার করতে চান, তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউস করেন। আজকে এমন একটি অ্যামাজন অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করবো, যে অ্যাপসের মধ্যে আপনারা হিউজ পরিমাণ রিংটোন পেয়ে যাবেন, যেগুলো ইসলামিক রিংটোন, রমজানের রিংটোন। আর সামনে রমজান মাস, তখন কিন্তু আমরা সবাই কম বেশি রমজানের রিংটোনগুলো মোবাইলে সেট করে থাকি। আর এই রিংটোনগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি যদি ফার্স্ট টু লাস্ট দেখেন, আপনারা নিজেরাই সুন্দরভাবে সেট আপ করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আশিক 360 আর আপনাদের সাথে আছে আশিক। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অন করবেন, যাতে করে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। এই জন্য ছোট্ট একটি অ্যান্ড্রয়েড অ্যাপসের প্রয়োজন হবে বন্ধুরা। অ্যাপসটি কোথায় পাবেন? জাস্ট প্লে স্টোরে যদি আপনারা লেখেন রমজান রিংটোন 2021, তাহলে এই অ্যাপসটি চলে আসবে। অথবা যদি সরাসরি আপনারা জাস্ট রমজান রিংটোন লিখে সার্চ দেন, তাহলে কিন্তু এই অ্যাপসটা দেখতেই পাচ্ছেন। এই যে অ্যাপস, এই 4 নাম্বার এই অ্যাপসটি আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আমি জাস্ট এখানে ওপেন করে দিলাম, দেখেন আমার এটা ইনস্টল করা আছে, আমি ওপেন করছি। আপনারা অ্যাট ফার্স্ট ইনস্টল করে নেবেন। আমি ওপেন করছি। ওপেন করলে খুবই সুন্দর কয়েকটা অ্যালাউ চাইবে। অ্যালাউ করা দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে অ্যাপসটির ইন্টারফেসটা এরকম দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সুন্দর সুন্দর রিংটোন। এবং আপনারা রিংটোন যদি শুনতে চান, তাহলে এই যে পাশে দেখতে পাচ্ছেন আইকনটি আছে, প্লে আইকন, এই প্লে আইকনে ক্লিক করে দেবেন। প্লে আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু রিংটোনগুলো শুনতে পারবেন। প্রত্যেকটা প্লে আইকনে রিংটোনগুলো আপনারা এখান থেকে শুনতে পারবেন। ওকে, আমি জাস্ট একটা রিংটোন প্লে করে শোনাচ্ছি, বা জাস্ট কয়েক সেকেন্ডই শোনাবো, কারণ বেশি শোনাতে যাবে না ইউটিউব পারপাস। আমি জাস্ট কয়েক সেকেন্ড শোনাবো, আপনারা এগুলো শুনে তারপরে যেটা ভালো লাগে সেটা আপনারা সেট আপ করে নেবেন। আমি জাস্ট এই প্লে বাই আর্ট আইকনে ক্লিক করে দিলাম। আরেকটি শোনাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিংটোন অসম্ভব সুন্দর। যে রিংটোনগুলো আছে প্রত্যেকটা রিংটোনই ইসলামিক রিংটোন, রমজানের রিংটোন। এই রিংটোনগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন ধরে নিলাম একটি রিংটোন আপনার পছন্দ হয়ে গেছে, এবং সেই রিংটোনটা যদি আপনি সেট করতে চান, তাহলে এই প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে বেশ কিছু ফিচার আপনারা পাবেন। যদি রিংটোন হিসেবে সেট করতে চান, এখানে ক্লিক করবেন। নোটিফিকেশন হিসাবে সেট করতে চাইলে এখানে ক্লিক করবেন। অ্যালার্ম হিসাবে সেট করতে চাইলে এখানে ক্লিক করবেন, এবং স্পেসিফিক কোনো কন্ট্যাক্টে সেট করতে চাইলে এখানে ক্লিক করবেন। ওকে, যেখানে ক্লিক করবেন সেখানে সেট হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগেই থাকে, তাহলে এখনই ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজ এখানে রাখছি, দেখা হবে নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।